কবিতার শিরোনাম ফকির, কবি আবৃত্তিকার বংশীধর বড়ৈটি পদ পাব। মধ্যপ্রাচ্য দক্ষিণ এশিয়ার বিচরণকারী সৈন্যাসী, ইসলামিক বা হিন্দু, যার হৃদয়ত অতীন্দ্র চর্চা, ছবিবাদ, ঈশ্বরের নিবাস, পার্থিব নিরাসক্ত, জৈবিক ক্ষুধার দূরত, ঈশ্বরের বাণী প্রচারত মগ্ন, সুখ দুঃখর যার সংবিধান নাই, ধুমুহা ঘূর্ণি বজ্রপাত, মেঘর বিস্ফোরণে যার তপস্যাত বিঘিনি খতাব নোৱাৰে, যি এক হৈ যায় ঈশ্বৰৰ বাণীৰ সতে, বিলাই যায় এঠাইৰ পৰা আন ঠাইলৈ, ভিক্ষাৰী জীয়াই থাকে যে যার ঘর নাই, যার সম্পত্তি নাই, যি গরিব। ফকির এক আরবিক শব্দ, যি সুইত বংশর বংশধর, যে তপস্বী, যে ঈশ্বরের প্রসারত নিমগ্ন, বিপদকালত মানুষের সঙ্গী হয়ে যি আশীর্বাদের অপচাই দিয়ে দুঃখর ছতা, সন্নি সম্প্রদায়ক অনুসরণকারী তেওঁলোক শুষ্ক বা সেমেকা মাটি, হতনদী পার হয়ে অরণ্য পাহাড়, উপত্যকা গিরিঘাট, সমভূমি পথার পার হয়ে গাঁর বাটত ঈশ্বর বন্দনার সুর ঢালি দিয়ে, দীঘল চুলি, নকতা দাড়ি গোফ, দীঘল পোশাকের কান্ধত মৃত্যুর জীবক জয় করার বার্তা, এটা বাট, এখন গাঁও, এখন শহর, বরণীয় হয়ে উঠে অঘরি যা যাবরি ঈশ্বর প্রয়াসী, ই দূতর কথনত সুরর মূর্ছনাত ফুল ফুলে অবতরত, প্রাণধারী পক্ষী উড়ে আকাশত, মই হেরাই যাও ফকিরর বুকুরি ভিতরত।